আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার হাতে যে ফোনটা, এটা হচ্ছে আইটেল সিটি 100। এই ফোনে প্রবলেম হচ্ছে আপনার কোনো সাউন্ড বাজতেছে না। তো আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পারতেছেন ফোনসগুলো আমি রিংটোনগুলো, ভলিউমগুলো, মিডিয়া সবগুলো বাজানোর জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে? তো আপনার ফোনে কোনো সাউন্ড হচ্ছে না, সাউন্ড বাড়তেছে না। তো এখন আমি এই কাজটা কীভাবে করি? তো আমি আপনাদের সুবিধার্থে সময় বাঁচানোর জন্য ফোনের ব্যাকশেল এমনকি নাটগুলো আমি খুলে নিছি, ঠিক আছে? তো খোলার পরে আমি একটু ব্যাকশেল খোলার জন্য চেষ্টা করছি। এই ব্যাকশেলগুলো আপনার একবারে অ্যাটাচ থাকে, মানে অনেক শক্তভাবে লাগানো থাকে। সো এই জন্য খুলতে আপনাদের একটু কষ্ট হবে। তো আপনারা কি করবেন, হালকা করে যদি আপনাদের নখ থাকে নখ দিয়ে করবেন, অথবা আপনার আচার স্টিলের যে কোনো আপনার আচার দিয়ে হালকা, মানে আচার দিলে হালকা করে দিয়ে আপনার খুলতে হইব। আপনি যদি জোরে ধাক্কা দেন, জোরে কেঁচা মারেন, তাহলে হয়তো আপনার ব্যাকশেলটা আপনার ওই সাইড মানে বডিটা ভেঙে যাবে, অথবা আপনার ডিসপ্লে ফেটে যেতে পারে, এরকম সমস্যা হতে পারে। তো এই জন্য আপনারা কাজগুলো খুব সতর্কতার সহিত করবেন। তো দেখতে পারতেছেন আমি আপনার ব্যাকশেলটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পরে আপনারা সর্বপ্রথম কি করবেন, যখন আপনি খুলবেন, খোলার পরে আপনি সর্বপ্রথম মাইকটা চেক করবেন, ঠিক আছে? তো মাইক কীভাবে চেক করবেন? তো মাইকটা চেক করার সহজ পদ্ধতি হচ্ছে আপনারা ডিসি পাওয়ার সাপ্লাই নেবেন, ঠিক আছে? সাধারণত আপনার যে পরিমাণ ভোল্টেজ থাকেন, আপনার 3.9 3.7 দিয়ে আপনারা কারেন্ট 0 রাখবেন, ঠিক আছে? রাখার পরে আপনারা পজিটিভটা পজিটিভ, নেগেটিভটা নেগেটিভ যখন আপনারা দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে দেখবেন মাইকটাতে আপনার শব্দ হবে, ঠিক আছে? তো আমি এখানে দেওয়ার পরে আমার মাইকটাতে শব্দ হচ্ছে, তার মানে আমি শিওর হয়ে গেলাম আমার মাইকটা আপনার কোনো প্রবলেম নাই। তারপর আপনারা কি করবেন, তো আপনার উপরে যে মেন বোর্ড আছে, তো ওই মেন বোর্ড আছে, এই সুইচ পর্যন্ত আপনার ওই নেটওয়ার্ক মানে লাইন পাচ্ছে কি না সেটা কনফার্ম হওয়ার জন্য আপনারা মাল্টিমিটার নেবেন, ঠিক আছে? মাল্টিমিটার নেওয়ার পরে আপনারা আপনারা চেক করবেন এখানে কত জিআর ভ্যালু আছে, আপনারা চেক করবেন, ঠিক আছে? তো এখানে তারপরে আমি আপনার মাল্টিমিটার নিয়ে, ঠিক আছে, ডিজিটাল মাল্টিমিটার নিয়ে আমি এখানে আপনার জিআর ভ্যালু চেক করলাম। তো এখানে দেখলাম জিআর ভ্যালু ঠিক আছে, সবই ঠিক আছে, ঠিক আছে। তারপরেও মাইকটাও আবার ঠিক আছে, তারপরেও বাজতেছে না। তখন আমি কনফার্ম হয়ে গেলাম অবশ্যই হয়তোবা আপনার মাইকের যে সুইচ আছে, আপনার ওই যে